ঈদ সালামি অফারে মাত্র ৮,২০০ টাকায় পাবো কম্পিউটার। মানে আমি অবিশ্বাস্য এই অফারটা দেখে কিন্তু চলে আসছি প্ল্যানেট আইটি বিডিতে। দেখেন মাত্র ৮,২০০ টাকায় কম্পিউটার, মনিটর সবকিছু। বিস্তারিত জানাবে আমাদেরকে হাসিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। ভাই সত্যি ঈদ সালামি অফার এটা থাকবে? জি জি, তাও আবার ব্র্যান্ডের সেটআপ, ডেল ব্র্যান্ডের পিসি, ডেল ব্র্যান্ডের মনিটর। বাইরে থেকে কিছু কিনতে হবে না। ৮,২০০ টাকা পিসি, মনিটর, কিবোর্ড, মাউস, কেবল, ফুল সেটআপটা নিতে পারবেন। ফুল সেটআপ নিতে পারবো ৮,২০০ টাকায়। কি কি করতে পারবে এটা দিয়ে এটা আমরা? দিয়ে অনলাইন ক্লাস করতে পারেন, প্লাস হচ্ছে টাইপিং এর কাজ করতে পারবেন, তারপর হচ্ছে নর্মাল যে গেমগুলো আছে সেগুলোও খেলতে পারবেন। এছাড়া আপনার ফটোশপের কাজও করতে পারবেন। ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন ভাইদের শপে, বা সরাসরি না আসতে পারলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে দিতে পারেন।